বর্ষাকালে অনেকেই ভ্রমণ থেকে বিরত থাকেন, কিন্তু জানেন কি এমন কিছু জায়গা আছে যেখানে সৌন্দর্য বর্ষাকালেই বৃদ্ধি পায়। যেমন ধরুন ছত্তিশগড়ের জগদলপুর। মাত্র 3 দিনে এই জায়গাটি ঘুরে আসতে পারবেন। এখানে গেলে দেখতে পাবেন ভারতের নায়াগ্রা, এছাড়াও সারাদিনে আরও অনেকগুলো ছোট বড় ওয়াটারফলস দেখতে পাবেন, যেগুলোর রূপ অসাধারণ। আর দেখবেন আদিবাসীদের সহজ সরল জীবন এবং দর্শন করবেন ইতিহাস থেকে পৌরাণিক কিছু স্থান। তাহলে দেরি নয়, অবশ্যই আপনি প্ল্যানটা করে ফেলুন এই বর্ষায় একবার ঘুরে আসার জন্য।